এভরিওয়ান, ইস ফাতিমা। ভেরিয়াস ভ্যারাইটি থেকে আপনাদেরকে আমি অনেক গুরুত্বপূর্ণ একটি ন্যাচারাল চা তৈরি করে দেখাবো। গ্লোবাল প্যান্ডামিক আমরা তো সবাই জানি, কিন্তু আমরা আতঙ্ক হলেও চলবে না। আমাদের নিত্যদিনের অনেক কাজকর্ম করে যেতে হচ্ছে, কিন্তু তার জন্য আমাদের সবাইকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সুস্থ থাকাটা। এই সুস্থতার জন্য আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও শক্তিশালী হতে হবে। তা না হলে কোনো অসুখ বিসুখ হলে সেরে যেতে অনেক কষ্ট এবং সময় লাগে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাঁচানোর মালিক, কিন্তু আমাদেরকেও চেষ্টা করে যেতে হবে ভালো থাকার জন্য। তাহলে দেখে নিন, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে রাখার জন্য যে গুরুত্বপূর্ণ ড্রিঙ্কসটি আমি তৈরি করব, তার জন্য কি কি লাগছে। নিয়েছি 2টি রসুন কোয়া, আদা কুচি 1 চামচ, লং 4টি, 3টি গোলমরিচ, 1টি এলাচ, দারচিনি ছোটো 2টি পিস, হলুদ গুঁড়া 3/4 চামচ, জিরা 1 চিমটি, কয়েকটি পুদিনা পাতা। এখন সবগুলি একসাথে 3 কাপ গরম পানির মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে রেখে দিব। অপেক্ষা করব এই পরিমাণটা হাফ হওয়ার জন্য। আপনারা আপনাদের পরিমাণ মতো উপকরণ দিয়ে করে নিয়ে নিন। চেষ্টা করবেন প্রত্যেক দিন অ্যাটলিস্ট একবার করে খেতে। যদি কাশি, গলা ব্যথা, ঠান্ডা থাকে, তার জন্য অনেক উপকার হবে এবং সহজে ঠান্ডাও লাগবে না। যাদের ঠান্ডা কিংবা অ্যাজমা জাতীয় অসুবিধা আছে, তাদেরকে নিয়মিত খেলে অনেক উপকার পাবে। বাচ্চারাও খেতে পারবে। এখন চাটা হয়ে গিয়েছে, চুলাটাকে আমি অফ করে দিচ্ছি এবং সেঁকে নিচ্ছি। এখন দিয়ে দিব 1 চিমটি লবণ, 1 চামচ লেবুর রস, 1 টেবিল স্পুন মধু। আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। মিক্স করে নিচ্ছি। গরম থাকা অবস্থায় খেলে অনেক উপকার পাওয়া যাবে। আজকে এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং। প্লিজ সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে। নতুন ভিডিও আপলোড হওয়া মাত্রই পেয়ে যাবেন।